না রে ভাই, একদম সোনার টুকরা ছেলে। ছেলের যে ইনকাম, না আপনারা আসুন, আপনারা আসুন। না না, আপনারা আসেন। আপনারা আসেন। মিলেনিয়ার না বলে আমার বিয়েই হলো না। এ জীবন রেখে আর কি হবে? না, মিলেনিয়ার হতে চান তাহলে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে। ঈদ উপলক্ষে ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন প্রতিদিনই মিলেনিয়ার ও অসংখ্য লাখপতি। এছাড়াও রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত ক্যাশ ভাউচার সহ হাজার হাজার পণ্য ফ্রি। বিয়ের জন্য এবার লাইন লাগবে। আপনারা আসেন। ওয়ালটন, আমাদের পণ্য।